আর এখন এগুলো সব খুলে দেখাবে, এই জিনিসগুলো খুবই রেয়ার, যেহেতু পাই না, আজকে যাও পাইছি, উনি এখন সব খুলে দেখাবে, আপনারা একটু দেখেন। হ্যালো বাইকার্স, কি আছে সবাই? আজকে ভালো আছেন? আমি আপনাকে বলছিলাম যে আমার পালসারে ক্লাচ বাটি কিনতে যাব, আজকে যাচ্ছি বংশালে, কিন্তু পরে দিতে হবে আর কি, কথা হবে আপনাদের সাথে ব্লগের মধ্যে, এখানে শব্দ আর কথা বলবো না। যে ভাই, এয়ারপোর্টের জ্যাম যে ভয়ঙ্কর, আমার লাইফে যত জ্যাম ধাক্কাইছি, এক হইলো গুলিস্তানের জ্যাম, দ্বিতীয় হইলো এয়ারপোর্টের জ্যাম। আচ্ছা, যেটা ছিলাম আর যেটা বাদ দিলাম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে, যাও আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখন যাচ্ছি আমি আমার পালসারের জন্য, যে আপনাদের কিছুদিন আগে বলছিলাম যে যখন বাইকটা রিভিউ দিছিলাম তখন আপনাদেরকে বলছিলাম, এবং ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যাওয়ার একটা ভিডিও দিছিলাম, ওইটার মধ্যেও বলছি যে আমার বাইকের যে কী কী প্রবলেমগুলো আছে ওগুলোর মধ্যে একটা প্রবলেম ছিল, যেটা আমার ইঞ্জিনের যেই ক্লাচ বাটিটা ওইটা ক্ষয় হয়ে গেছে। তো এখন ওইটা আমি নিউ কিনতে হবে, যেহেতু এটা পাই না, খুব রেয়ার একটা জিনিস। তো আজকে বংশাল যাইতেছি, বিসমিল্লাহ অটোস নামটা মনে আছে যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, তো ওইখানে গিয়ে আজকে ওইটা কিনবো। আপনারা সবাই দেখবেন, আর এখন আপনার সাথে কথা হবেই। আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন যে ভাইয়া আপনার ক্লাচের ফ্রি প্লেটে একটু করেন, তারপর ইঞ্জিন ব্রেকের উপর ভিডিও দিতে। তো এখন আমি আপনাদেরকে ছোটোখাটো কিছু ইঞ্জিন ব্রেকের উপর যে ধারণাগুলো সেগুলো দিব। আর যেটা বলে রাখছি, এখন ক্লাচ বাটির যেই চাপড়াটা বাদ দিয়ে দিব, কারণ এখন যাবো এটা কিনবো, এটা আনবক্সিং ভিডিও হবে, আপনারা সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, না হলে মজা পাবেন না। আচ্ছা, তো আমরা এখন ইঞ্জিন ব্রেকের পার্টে আসি। আচ্ছা, ফার্স্ট ইঞ্জিন ব্রেক জিনিসটা কি, ইঞ্জিন ব্রেক কেন করে, কিভাবে করে, আর একটা কারণটা কি করা। এখন অনেকে আবার জানে না যে ইঞ্জিন ব্রেক জিনিসটা আসলে কি। ইঞ্জিন ব্রেকটা হলো যখন আপনি একটু হাই স্পিডে থাকেন, যখন 50-60 কিলোমিটার, মানে কিলোমিটার প্রতি ঘন্টা আর কি, যখন আপনার গাড়িটা চলে, সেই মুহূর্তে যখন আপনার ব্রেক করতে হবে, আপনি ব্রেক করবেন কীভাবে? ক্লাচটা ফুল একদম প্রেস করে ধরবেন তারপর ব্রেক করবেন? না, এটা রং ওয়ে। আপনি আপনার থ্রোটলটা ছেড়ে দিবেন। ইয়াস, যে আপনার যে পিক আপটা ঘুরান দিয়ে ধরেন না, ওইটাকে একদম ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আস্তেই করে ব্রেকটা ধরবেন। তাহলে হবে কি, দেখো এখন ধরেন আপনি যখন ক্লাচটা ধরবেন, ক্লাচটা ধরার পরে হবে কি, যে গাড়িটা আছে, গাড়িটা ফ্রি হয়ে যাবে। তখন আপনি যখন ব্রেকটা ধরবেন, স্লিপ কাটার একটু সম্ভাবনা বেশি থাকে, এবং একটু রিস্কে একটা বিষয় আছে, আর গাড়ি অনেক সামনে গিয়ে থামবে। এখন আপনি যদি ইঞ্জিন ব্রেক করেন, থ্রোটলটা ছেড়ে দেন, তারপরে একটু ব্রেক করেন, তাহলে আপনার গাড়িটা খুব সুন্দরভাবে আপনি যেখানে থামাতে চাচ্ছেন সেখানে থেমে যাবে। অবশ্যই একটা মিটারের রেঞ্জ অনুযায়ী থামবে, বাট আপনার গাড়িটা খুব পিছনে থেমে যাবে, ইমার্জেন্সি ব্রেকিংও বলা যায়। এখন ইঞ্জিন ব্রেকের ভিতরেও ভালো খারাপ সাইড দুইটাই আছে। এখন এর ভিতরে ভালো সাইডটা তো বলেই দিছি, আর খারাপ সাইড যেটা, সেটা হচ্ছে আপনি যখন শুধু অকারণে আপনি ইঞ্জিন ব্রেকটা ধরবেন, ধরেন আপনার গতি এখন 40-এ আছে, তখন যদি আপনি শুধু ইঞ্জিন ব্রেক করেন, তো এর কারণে আপনি হুন্ডার অন্য কোনো পার্টসে ক্ষতি হবে না, কিন্তু আপনার যেই হুন্ডার যে ক্লাচ বাটি যেটাকে বলি, এখন ওইটা ক্ষয় হয়ে যাবে। এখন এটার মধ্যে আরও কিছু বিষয় আছে, যেমন পালসার হুন্ডার সাউন্ডটা কিন্তু আরও বাকি হুন্ডা থেকে ভিন্ন, এটা কিন্তু মনে রাখবেন। পালসারের ইঞ্জিনে একটু সাউন্ড চেঞ্জ হয়ে গেলে বলা যায়, বাট অন্য যতগুলো হুন্ডা আছে, আর ব্র্যান্ডগুলোর নাম বললাম না, ওগুলোর মধ্যে হয় কি, আপনার সাউন্ডটা চেঞ্জ হয়ে গেলেও আপনি ঠিক মতো ধরতে পারবেন না, কারণ ওগুলোর সাউন্ডগুলো একটু ভিন্ন, বাট পালসারের সাউন্ডটা আরও ভিন্ন। তো সব থেকে মেন কথা হলো, যেটা অন্য হুন্ডারটা আমি আসলে ঠিক একটা বলতে পারি না যে ইঞ্জিন ব্রেক করলে ক্লাচ বাড়িটা ক্ষয় হয়ে গেলে সাউন্ডটা কীরকম আনুমানিক হইতে পারে, বাট পালসার যেহেতু আমি চালাই, আমার একটা অভিজ্ঞতা আছে আমার পালসার সম্পর্কে। তো আমি বলবো, পালসার যারা ব্যবহার করেন তারা অবশ্যই একটু নিয়মটা মেনে ইঞ্জিন ব্রেক করবেন। আর এমন না যে ইঞ্জিন ব্রেক না করলে ক্লাচ বাড়িটা ক্ষয় হবে না, অবশ্যই ক্লাচ বাটি ক্ষয় হবেই হবে, অবশ্যই ক্ষয় হবে, ইঞ্জিন ব্রেক করেন না করেন, বাট ইঞ্জিন ব্রেক করলে এটার দীর্ঘস্থায়ীটা একটু কমে যাবে, বুঝতে পারলেন? তো এখন আপনি 30-এ গাড়ি চালাচ্ছেন, শুধু হুদা ইঞ্জিন ব্রেক করলেন, আপনার ক্লাচ বাড়িটা ক্ষয় হয়ে যাচ্ছে। আর যদি 50-60-70 ক্রস করে ফেলেন, তখন যে ইঞ্জিন ব্রেক করেন, বাট ছাড়বেন, ধরবেন, ছাড়বেন, করবেন, এরকম কিন্তু করা যাবে না। একবারে ছেড়ে দিবেন, কিছুক্ষণ আগে আবার করবেন, আপনার প্রয়োজন মতো শুধু ছাড়বেন দিবেন,
এরকম করলে কিন্তু আপনার ক্লাচ বাটি ক্ষয় হবেই হবে। আমি আজকে বলে দিচ্ছি, আর এটা সম্পর্কে আরও ডিটেলস ভিডিও আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দিব। আর এখন তো চলে আসছি বংশাল দেখতে দেখতে, কারণ আর ফুল ভিডিও তো আমি রাস্তা দিচ্ছি না, নাহলে আপনারা আবার মজা পাবেন না। তো এখন ডাইরেক্ট বংশালে চলে যাব, ওইখানে এখন আনবক্সিং ভিডিওটা করব, তো ওইখানে আপনার সাথে কথা হবে। তো বাইকার্স আমার সাথে আছে আরিফ ভাই, আপনারা আসলে অবশ্যই উনারে পেয়ে যাবেন, আরিফ ভাই আছে। আর এখন এগুলো সব খুলে দেখাবে, জিনিসগুলো খুবই রেয়ার, যেহেতু পাই না, আজকে যাও পাইছি, উনি এখন সব খুলে দেখাবে, আপনারা একটু দেখেন। এই যে পার্টির সাথে প্রিমিয়ামটা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হলো যে অ্যাসেম্বলিটা। আচ্ছা, ক্লাস অ্যাসেম্বলি বলে। একদম ফুল অ্যাসেম্বলিটা আছে, একদম ফুল অ্যাসেম্বলি। আর আপনার হলো এটা বড় প্রিমিয়াম যেটা বলে। আচ্ছা, এটাকে বলে হলো থ্রোটল প্রিমিয়াম। আচ্ছা, থ্রোটল প্রিমিয়াম। ঠিক আছে, এই তিনটা জিনিস। একটা ব্রেক প্যাড, আর এটা তো হলো ব্রেক প্যাড একটা নিছি বাজাজ অরিজিনাল। আপনারা ওনার কাছে আসলে কোনো কিছু ডুপ্লিকেট পাবেন না, সব একদম অরিজিনাল পাবেন, একদম বাজাজ অরিজিনালটা। ভাই আপনাদের একটা ভিজিটিং কার্ড দিয়েন তো, আমি একটু দেখাই দিই ভিডিওতে। ভিজিটিং কার্ডটা দেখে এই যে ভিজিটিং কার্ডের আছে, আপনারা দেখে নেন। এই নাম্বারে ফোন দিলে, ভাই নাম্বারটা কি আপনার দেওয়া না? এটা আমাদের বসের নাম্বার। আচ্ছা, ওনার সাথেই কথা বলতে পারবেন, সমস্যা নেই। ওনার সাথে কথা বইলা চলে আসেন, যেখানে অ্যাড্রেস দেওয়া আছে 23-24-2 বংশাল রোড, ঢাকা 1100 বিসমিল্লাহ অটো। আসলে পেয়ে যাবেন অবশ্যই ওনাদেরকে, ওনার সাথে কথা বলে আপনারা নিতে পারেন। আমি এখান থেকে কিনে নিচ্ছি। ফাইনালি অবশেষে এটা পাইই গেলাম। ওয়েট আছে, এটা কি আর কিছু আছে এটার মধ্যে? মানে যে দাঁতগুলো একদম প্লেন, একবার প্লেন থাকে। পাইপ পকেট, নতুন পাইপ পকেট। এই জটমাল এটার কারণে সাউন্ডটা হয়ে যায় সুন্দর, মিষ্টি একটা সাউন্ড হয়ে যায়। এই যে এটা হলো সুন্দর। আর এগুলো ইউটিউব চ্যানেল আসতো, ইউটিউব চ্যানেলে একটু দেই আর কি ভিডিও টিডিও। এই যে এরকম এটা। তো অবশেষে পাই গেলাম এত মুশাক্কাতের পরে, ভাগ্যটা ভালো। আর এটা জানি কি, এটা হলো সেলফের রোলার, অনওয়ে বলে এটা। এটা প্রাইস কত? ইন্ডিয়া দামে 725 টাকা। আর এইটা আসছে 1500। আর এটা কত? এটা স্টিকার উঠে গেছে। আচ্ছা ভাই, এটা পাই বেশি খুশি হয়েছি। এটা ভাই একটা ভালোবাসা, ওটা হলো 250 টাকা। এটা হইলে একটা আলাদা ভালোবাসা। এইটা একটা খাপের মধ্যে বসে, এটা না, এটা খাপের মধ্যে তো বসে। এটা দেখছো একদম কি সুন্দর প্লেন, একদম কি সুন্দর প্লেন। এই হলো এটা ক্লাচ বাটি ইউজি 3। এইটার কথাই আমি বলছিলাম আপনাদেরকে যে এটা ক্ষয় হয়ে যায়। এটা যে যে দাঁতগুলো আছে না, এই যে এই দাঁতগুলো, এটার ভিতরেই এই দাঁতগুলো ক্ষয় হয়ে যায়। এটা একদম দাঁতগুলো প্লেন, একদম প্লেন। এটার কথা আপনাদেরকে বলছিলাম সবাই রে। অবশেষে পাইয়াই গেছি এটা। এখন ওটার সাউন্ড হবে পুরো পাংখা, সাথে একদম অফিসিয়াল ক্লাস বাটিটাও, ক্লাস প্লেট। রাব্বে